আচ্ছা, তোর বাবা এখনো বাড়ি আসছে না কেন বলতো? মানুষটা কি জানে না নাকি যে বাড়ি এলে বাজার নিয়ে আসলে তো তারপর রান্না হবে নাকি? এখনো বাড়ি আসছে না কেন? হ্যাঁ সত্যি মা, বাবা এখনো আসছে না কেন বলো তো? মা, তুমি চিন্তা করো না, বাবা মনে হয় চলে আসবে আর কিছুক্ষণ পরে। বাবাকে তো বাজারও করতে সব করতে দেবে নাকি? আরে রবি ভাই, কোথায় যাচ্ছ? এদিকে আসো, কিছু মাছ নিয়ে যাও না। এই যে ওইদিকে যাচ্ছিলাম বাজারে। ঠিক আছে দাদা, তুমি কিছু মাছ দিয়ে দাও, বাড়ি নিয়ে চলে যাই। ভালো দেখে মাছ দিবে কিন্তু দাদা, খারাপ মাছ দিও না, ভালো। কতদিন আমি মাছ খেতে পাইনি। কেউ কি এই রাস্তা দিয়ে আজকে যাবে না? আমি কতদিন মাছ খাইনি। দেখি কেউ যদি যায় এই রাস্তা দিয়ে। ওই তো কি বড় মাছ নিয়ে যাচ্ছে। ওর পিছু পিছু আমি ওর বাড়িতেই যাই। তারপর রবি বাড়ি ফিরে আসলো। কিছুক্ষণ পর রবির বউ যখন মাছ কাটতে বসলো, ডাইনি আড়াল থেকে সব দেখতে লাগলো। কি সুন্দর মাছের গন্ধ, খেতে তাহলে কত সুন্দর হবে। এদিকে রবি তার মেয়ের সঙ্গে বসে বসে গল্প করছে। কি গো, তোমরা বসে বসে গল্প করছো? আমার রান্না বান্না দিয়ে সব হয়ে গেছে, তোমরা খাবে কখন? চলো খেতে দেবো তোমাদেরকে। আর এদিকে ডাইনি বসে বসে সব খাবার খেয়ে নিচ্ছে। আর তখনই মিনা রান্নাঘরে এসে দেখলো ডাইনি বসে বসে সব খাচ্ছে। মিনা দেখে তো ভয়ে কাতর মাতর হয়ে গেল। কি সুন্দর মাছটা খেতে। আমার তো পুরো পেট মন সব ভরে গেছে। কি সুন্দর খেতে মাছগুলো। আমি আর ওই গাছে আর ফিরে যাব না, আমি এদের বাড়িতেই থাকবো। এদের এত সুন্দর মাছ রান্না খাবো আর ঘুমাবো। কি আনন্দ, কি আনন্দ। আমি আর গাছে যাব না, আমি এই বাড়িতেই বসে বসে মাছ ভাত খাবো। কে তুমি? আর আমাদের বাড়িতেই বা কি করছো? তুমি যে সব রান্না ভাত খেয়ে নিলে, আমরা কি খাবো? কে তুমি বলো? আর এখানেই বা তুমি কি করে এলে? ও, আমাকে জিজ্ঞাসা করছিস আমি কে? আরে আমি তো টুনি ডাইনি। আমি ওই পাশের পাড়ায় কাছে থাকি। তোর বাবা যখন বাড়ি আসছিল মাছ নিয়ে, আমি তো গন্ধে গন্ধে তোদের বাড়িতেই চলে আসছি। আমার যে বড্ড খিদা লেগেছিল তখন, এখন আর আমার খিদে নেই। খুব আনন্দ হয়েছে আমার। ভগবান আমাদের কোথা থেকে একটা ডাইনি আমাদের বাড়িতে চলে আসছে। বাঁচান ঠাকুর, আমাদের বাঁচান, আমাদের বাঁচান। কোথা থেকে একটা ডাইনি আমাদের বাড়িতে চলে আসছে। কোনো চিন্তা করিস না তোরা, আমি সব ঠিক করে দেব, তোরা শান্ত হ। আমার যে বড় ভয় করছে, কাছে ফিরিয়ে দেব। তোমরা কোনো চিন্তা করো না, তোমরা শান্ত হয়ে থাকো।